ভিতরে দেখেন এই তিনটা আছে। তো গাইস পাখিটার আমি বিদায় দিয়ে দিই। তো গাইস টাটা। সরি দোস্ত, সরি মিস হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো গাইস দেখতে পারতেছেন মারুফ ভাই এট লাস্ট এটা আরেকটা ধরতে পারছে। তো দেখেন গুগুটা কত কিউট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। তো গাইস আজকের ব্লগটা বিশেষ করে স্পেশাল, কারণ আজকে আমি আসছি মারুফ ভাই আর রাতুলের সাথে। তারা পাখি মারার জন্য ব্যস্ত। গাইস দেখতে পারতেছেন মারুফ ভাইয়ের হাত মারাত্মক লেভেলের শুরু। তো গাইস দেখেন অলরেডি পাখি দুইটা মাইরা ফেলাইছে। এটা কি গুগু? তো গাইস দেখাইলে বুঝতে পারবেন দুইটা গুগু অলরেডি মাইরা ফেলাইছে। তো আমরা আরো সামনে যাওয়ার পর দেখি মারুফ ভাই কি মারে। আর তো এগুলো কেমনে পাচ্ছেন আপনি? এগুলো আছে মার্বেল আর গুলাইন, কি সম্ভব? তো গাইস মারুফ ভাই বুঝতেছেন এই সামান্য একটা এই যে গুলাই দিয়া পাখি মেরে লেছে। তো যা গাইস যেগুলো পাখি ছিল এগুলো হচ্ছে গুগু পাখি। আর দেখেন গাইস দিনে 3টা বাজতে 4টা বাজতেছে, 3টা 4টা, তারপরও সকাল লাগতেছে আমাদের কাছে। আর মারুফ ভাইয়ের তো স্পেশাল, দেখতেও সুন্দর মাশাআল্লাহ। ভাই কিন্তু সিঙ্গেল, দেখা মনে হয় মিঙ্গেল, আসলে মিঙ্গেল না সিঙ্গেল। তো চিল হবে আজকে, মিম নাই আমাদের সাথে, মিস করতেছি। তো মারুফ ভাই আরো পাখি ধরার অভিজ্ঞতা দেখি। আপনারা আবার কেউ মামলা দিয়েন না মারুফ ভাইরে, কারণ পাখি শিকার দণ্ডনীয় অপরাধ। যাই হোক, রাতুল ভাই আমাদের গাড়ি চালাই যাচ্ছে প্রো রাইডার। মারুফ ভাই আবার পাখি শিকার করতেছে। অল্পের জন্য ওই পাখিটা উড়ে গেছে, দেখতেই পাচ্ছেন ওই জায়গায় ছিল পাখিটা। অল্পের জন্য বেঁচে গেছে না, অল্পের জন্য। তো অভিজ্ঞতা তো গাইস দেখেন শালিক মেরা তো লাভ নাই, এগুলা খাওয়া যায় না। তো গাইস এই যে গুগু দুইটা মাইরা নষ্ট করে লাইছে জীবনটারে, এগুলার অভিশাপ কে দিবে? তো গাইস রাতুল আমার গাড়ি চালাক, আমি একটু ভিডিও নেই রাতুলের। আর ভিডিও রাস্তার মধ্যে যদি আরো পাই তাহলে আরো শিকার হইব। আজকের যে একটা ওয়েদার মারাত্মক লেভেল। বুঝতে পারতেছেন মারুফ ভাই আবার সই করছে। এই গুগু ওই দূরের থেকে দেখেন, ওটা এই উপরে ছিল, চলে গেছে, মিস হয়ে গেছে। আবার সম্ভব মিস হয়ে গেল না ভাই? আরে মিয়া সুইডা গেছে। তো গাইস আবার চলে যাই, কারণ মিস হয়ে গেছে। মিস হয়ে গেলে কিছু করার নাই না রাতুল, ইনশাল্লাহ আবার হবে। কিন্তু জায়গাটা কিন্তু ভাই অসাধারণ। এলাকার মেয়ে এলাকার না, আপনি তো সিঙ্গেল, আপনার জন্য যারা আমার ভিডিও দেখতেছেন কোনো মেয়ে মানুষ যদি সিঙ্গেল থাকেন তো মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হাসান মারুফ। তো ভাই কিন্তু প্রবাল সিঙ্গেলের কারণে দেখেন পাখি শিকার করে, পাখিদের মিঙ্গেল থাকতে চায় না, পাখিরও সিঙ্গেল করে দেয়, বুঝতেই পারতেছেন। তো আমরা সামনের দিকে যাচ্ছি, আরো যদি পাখি পাই তাইলে মারুফ ভাই শিকার করবো। গাড়ির আবার ফুয়েল নাই, ফুয়েল শেষ হয়ে গেছে। একটা ফুয়েল ভর্তি হইব আমাদের। যেগুলো খাওয়া যায় যেগুলো খাওয়া যায়। কত ভাই? 30 কত? 40 টাকা করে খোলা লিটার বেচছে, 140। গুগু পাখি মেরে লেগেছে না? হাত দেখছেন কত সই মারুফ ভাইয়ের? দিনে মারছেন 2টা, না মাত্রই বার হইলো ভাই।
তো আমরা আরো সামনে যাই। বক নাই কি আপনাদের দিকে না? বক বক। তো গাইস আমরা সামনে যাই, আরো বক আছে, বক মারতে পারলে আঙ্গ মিশন কমপ্লিট হয়ে যাব। তো গাইস ওই জায়গায় যে ছিলাম ওই জায়গায় কিন্তু প্রপার বক গোলা ছিল ওই জায়গায়, কিন্তু ওই জায়গায় যাওয়া পসিবল না। তো আমরা আবার ব্যাক করতেছি এই জায়গা থেকে। সামনে যাই, সামনে গেলে আরো সুন্দর প্লেস পাওয়া যাবে। চেষ্টা করতে থাকি, তাও ইনশাল্লাহ। এই রুটটাকে তো সবাই সামনে শেষ হয়ে গেছে, সামনে শেষ হয়ে গেছে। আমরা যাই সামনে, দেখি আর কত দূর যাওয়া যায়, আর কি পায় আর কি সামনে। গুগুনা, এইগুলা গুগুনা। তো গাইস দেখতে পাচ্ছেন বকগুলা ওই সামনে, ওই সামনে, কিন্তু ওই সামনে যাওয়া পসিবল না। তো এই জায়গায় দাঁড়াইছে মারুফ ভাই। তো গাইস মারুফ ভাইরে দেখেন, এই যে বক ধরার জন্য কি করতেছে। তো গাইস আশা করি বকটা মারা ধরা, মিস হয়ে গেল, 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 মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে গাইস, বকটা মিস হয়ে গেছে। যাই হোক, তো গাইস সই কিন্তু হয়েছে, কিন্তু বকটা উইরা কি চলে গেছে, মিস হয়ে গেছে, আবারও মিস হয়ে গেছে। ওই যে ওইখানে ছিল, চলে গেছে। আমরা একটু নামতে হইতেছে হুন্ডার থেকে, বিকজ কেন নামতে হইতেছে, ওই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যাওয়ার যে একটা রুট, এটা রুট নাই, এটা একটা নদীর মাঝখান দিয়ে সরু একটা রাস্তা করে দিছে, এই জন্য। তো মারুফ ভাই সামনে যাচ্ছে গাইস, দেখতেই পারতেছেন। সে যদি আরো পাখি ধরতে পারে তাহলে তো ভালোই হইতো। ওই সামনে মারুফ ভাই দেখতেই পারতেছেন, আমি একটু জুম করে দেখাই, ওই যে মারুফ ভাই যাচ্ছে। তো গাইস বুঝতেই পারতেছেন এখানে নদীর পানি কতটা নোংরা, মারাত্মক লেভেলের নোংরা। এই পাশ থেকে পানি আসতেছে, এই পাশে চলে যেতেছে। তো এখান থেকে বাইক চলাচল করে, তো গাইস তো আমরা এখান থেকে সইরা যাই। কিন্তু এক কথায় জায়গাটা কিন্তু অসাধারণ ছিল, মানে জায়গাটা কিন্তু বেস্ট সুন্দর। এই পাশে যে রেস্টুরেন্ট করছে গাইস, বুঝতেই পারতেছেন রেস্টুরেন্টের এই যে ফুলগুলা দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর। আর মারুফ ভাই কই যাইতেছে আল্লাহ জানে, ওই দূরে চলে যাইতেছে। ভিউটা কিন্তু জোস গাইস, আশেপাশে ভিউটা কিন্তু করা, দেখতে পারতেছেন লাজবাব লাগতেছে সূর্যটা। দেখতে পারতেছেন মারুফ ভাই যে আর দুইটা শিকার পাইছে, গুগু দুইটা যে এখানে বসে রয়েছে। তো মারুফ ভাইয়ের এখানকার লক্ষ্য দেখতেছি ঠিক হয় কিনা। তো গাইস এবারও মিস হয়েছে, লাগছিল, কিন্তু লাগছিল, এই যে গাইস লাগছিল, বুঝতেই পারতেছেন পশম পড়তেছে। তো এটা মানে বেশি দূর যায় না, ওই সামনেই আছে ওই ভাই, ওই যে আরেকটা আছে ওই জায়গায়, ওই জায়গায়। তো গাইস ওই জায়গায় গুগু দুইটা বসে রয়েছে, দেখতে পারতেছেন। তো মারুফ ভাই যাচ্ছে, যাক। আর রাতুল ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে গাইস, দেখতে পারতেন এই আশেপাশে যা আছে সব গজারি বন। দেখতে পারতেছেন মারুফ ভাই এট লাস্টে এটা আরেকটা ধরতে পারছে। তো দেখেন গুগুটা কত কিউট ভাই, এটা কেমনে পসিবল? ওটা কিন্তু লাগছিল ওই জায়গায় ফার্স্টেই। তো গাইস এই জায়গায় দেখতে পারতেছেন ব্লাড বাড়িতেছে গুগুটার। তো গুগুটার সরি গুগু, মিস্টেক, তোমার খাওয়ার জন্য এইগুলো হইতেছে, তুমি রাগ করো না। যাই হোক, তো এখন আমাদের কাছে মিশন 3টা হয়েছে গাইস, 3টা। চালু কর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো গাইস এটা নিয়ে 3টা হয়ে গেল গুগু। তো গাইস ভাই এটা 3টা না, এটা অসাধারণ ছিল। আমি বলছিলাম ভাই এটা বেশি দূর উঠতে পারবো না, একবারে শরীরটা কি ছিল গাইস, এক ঠিকই ডাইরেক্ট ডানায় চলে গেছে। তো গাইস এই যে 3টা, আমি 3টাই দেখাই আপনাদের। তো গাইস ভিতরে দেখেন এই 3টা আছে। তো 3টা বারবিকিউ না নাকি রাত্রে বারবিকিউ হবে।
তো মারুফ ভাই আরেকটা মিশন চলবে নাকি? ইনশাল্লাহ। তো একদিন গাড়িটা ঠিক হইলে রস খেতে যাবো রাতুলের। আপনারা যে করা লাগতেছে জানেন, আপনারা যে পুলিশে মামলা দিব। হ্যাঁ মেম্বারে মিস করতেছি, কিন্তু আপনারা সেক্সি লাগতেছে এটা শিওর। কমেন্টস করেন আপনারা সবাই। হ্যাঁ জায়গাটাও কিন্তু অসাধারণ সুন্দর রাতুল। তো আমাদের মিশন 3টা কমপ্লিট, কিন্তু আজকে এই যেইটা মারছিল প্রপারলি এটা লাগছে লাইগা ঘুরা উইরা এই জায়গায় এসে পড়ছে, আর তো উঠতে পারতেছে না, প্রেসার খেয়েছে তো মার্বেল পকেট ভরা। একটু মারুফ ভাই আরেকটা গুগু দেখতে পাইছে, তো দেখি মারুফ ভাই এটা কি নিশানা হয় কি হয় না। তো গুগুটা হচ্ছে ওই যে তারের মধ্যে বসে রয়েছে গাইস, খেয়াল করলে বুঝতে পারবেন। ওই যে গুগুটা মিস হয়ে গেল গাইস, মিস হয়ে গেছে। তো যাই হোক, মিস সমস্যা নাই ভাই, হবেই, আবার হবে। তো আরো সামনে যাই, আমরা সামনে গেলে বুঝা যাবো আরো কয়টা পাবো, কারণ এই এলাকায় গুগুর কমতি নাই গাইস, এইটুকু বুঝতে পারছি। যাবো কাকা, মারুফ ভাই আবারও পাখি শিকার করতেছে। তো পাখিগুলা হচ্ছে ওই উপরে গাইস দেখতে পারতেছেন। তো ও তো গাইস লাগছে কোনটা শরীরে, কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা পড়ছে। ওই যে গাইস দেখেন পড়ে গেছে গাইস, খেয়াল করে দেখেন তো এটা কি পাখি ছিল। আমি তো গাইস দেখেন এটা কি পাখি ছিল, আমি জানি না সঠিক কি পাখি। তো গাইস এটা কি পাখি আমি নিজেও জানি না। মারুফ ভাই বলতে পারেন এটা কি পাখি? সুন্দর আছিল পাখিটা, মেরা ফালান। তো গাইস পাখিটা এরকম। তো গাইস পাখিটার আমি বিদায় দিয়ে দিই। তো গাইস টাটা, সরি দোস্ত, সরি মিস হয়ে গেছে। তো গাইস আমরা পাখি দেখতে শিকার করতে মোটামুটি পয়সা আসছি হচ্ছে পাগলার বীজ। তো পাগলার বীজ মোটামুটি ভিউটা কিন্তু লাজবাব, দেখতেই পারতেছেন। আমার চারদিকে যে গাছগুলা বেস্ট সুন্দর লাগতেছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আর এই জায়গার যে হাওয়া চলতেছে মোটামুটি সেই লেভেলের হাওয়া। যদি আপনারা নর্মাল পোশাক বেরে আসেন তাহলে কিন্তু শীতে কাঁপতে পারেন, কারণ বিকজ আমি এটার নিচে আরো 2টা পড়ছি, আরো এটা পড়ছি, যার কারণে শীতটা এরকম অনুভব পাইতেছি না। কিন্তু বাইকে কিন্তু প্রচুর লেভেলের প্রাকৃতিক ঠান্ডা লাগতেছে। আর মারুফ ভাই দেখেন পাখি শিকার করতে কই চলে গেছে নিজেও যাই না, আর রাতুল ওই জায়গায় বাইক নিয়ে দাঁড়ায় রয়েছে। আর এখানকার ভিউ তো মানে বলতে গেলে এক কথায় লাজবাব, দেখতেই পারতেছেন কতটা অসাধারণ। সামনে ওই ব্রিজটা কিন্তু আরো সুন্দর। তো গাইস আমরা বেশিক্ষণ থাকবো না, এই জায়গায় চলে যাব। তো আমাদের ব্লগটা এনজয় করেন, আজকের ব্লগটা টোটালি পাখি শিকার। আমরা এট লাস্ট পাখি মেয়েরা দেখেন মারুফ ভাই শীতের ঠেলায় এই যে দেখেন কম্বলের নিচে ঢুকে গেছে। আর এই ভাই ঘুমাই দিতেছেন না তো? না, একটু শুয়ে থাকবো, রেস্ট করতেছে। আর এই রাতুল জ্বর পড়তেছে। আল্লাহ জানে পাখিরা কি কতটা অভিশাপ দিছে আমাদের মারুফ ভাইরে। না সিঙ্গেল মানে যেগুলাই মিঙ্গেল আছে না ওইগুলাই মারছে, সিঙ্গেল গুলার মানে নাই। সিঙ্গেল গুলা মারবো না, আমি সিঙ্গেল না, বুঝতেছেন সিঙ্গেলের কষ্ট আমি বুঝি। তো আই হোপ আপনারা পাখি শিকার ব্লগটা মজা পাইছেন। এমন ভিডিও পাইলে আমারও কমেন্টস করেন, মারুফ বাইরে জোর করে নিয়ে যাবো পাখি শিকার করতে। হ্যাঁ যদি কেউ কারো লাগে জানাবেন। হ্যাঁ সে বাস্তবেও কিন্তু ভালো পাখি শিকার করে, আপনারা এটা বুঝে নিয়েন। তো আই হোপ ব্লগটা এনজয় করছেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন,
টাটা।